হ্যালো গাইস, আমি একজন হোমিও চিকিৎসক। আমি সবাইকে আজকে বলি, আজকের ভিডিওতে আমি যে আলোচনা করব ড্রাই কফ। ড্রাই কফ মানে শুকনো কাশি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব শুকনো কাশি বা ড্রাই কফ। তো আমি ভিডিও আলোচনার আগে বলে নিই, আজকের ভিডিওতে জাস্ট যেগুলো মেডিসিন ইউজ হবে হোমিও আর কি, শুকনো কাশি বা ড্রাই কফ এর যে মেডিসিনগুলো ইউজ হবে অবশ্যই আমি উল্লেখ করে দেবো। কী কী কারণে হচ্ছে, এর লক্ষণগুলো কী, আবার মানে শুকনো কাশি হলে কী অনুভূতি সেটা অবশ্যই আমি বলে দেব। তো একটু ভিউয়ার্স আপনাদের বলি, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে নেন, কারণ প্রত্যেকটি ভিডিও যখন আপলোড করা হবে তখন আপনি সর্বপ্রথমেই বা আপনি প্রথমেই নোটিফিকেশান পেয়ে যাবেন আমার ভিডিওর। তো এবার আমরা বলি শুকনো কাশি। শুকনো কাশি মেইনলি হয়ে থাকে বিশেষ করে অ্যালার্জির কারণে। অ্যালার্জির কারণে বিশেষ করে হয়ে থাকে শুকনো কাশি। আর একটু বলবো শুকনো কাশি কতগুলো ব্যাপার আছে, যেমনি আমরা বলে নিই। শুকনো কাশি হওয়ার সময় যে লক্ষণগুলো, গলা প্রচুর ব্যথা করে আর গলা শুক করে। তো গলা শুক করবে, আবার গলা ব্যথাও করে শুকনো কাশির কারণে। আবার অনেক সময় কি হয়, শুকনো কাশি হলে কাশতে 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 পেচ্ছাপ পর্যন্ত হয়ে যায়। তাহলে শুকনো কাশি এতটাই জটিল ব্যাপার যে কাশতে কাশতে পেচ্ছাপ পর্যন্ত হয়ে যায়। এবার অনেক সময় দেখা যায় শুকনো কাশি রাত্রে যখন ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাকলে প্রচুর কাশি, একদম কাশতে কাশতে থাকতে পারছে না। আবার যখন উঠে বসে যায় বা পেছন থেকে একটা বালিশ দিয়ে দিল, বালিশ দিয়ে যখন বসে গেল তখন কিন্তু কাশিটা কমে যায়। আবার অনেক সময় হয় কাশতে কাশতে এত বুক ব্যথা, এত বুক ব্যথা, প্রচুর বুক ব্যথা, ও একদম থাকতে পারছে না। তো এই যে বিভিন্ন টাইপের ধরনগুলো, রাত্রি কাশি বেশি, অনেক সময় রাত্রে কম দিনে বেশি, অনেক সময় কাশতে কাশতে গলা জ্বালা করে, বুক ব্যথা করে, কাশতে কাশতে পেচ্ছাপ হয়ে যায়, এই টাইপের শুকনো কাশি যাদের আছে, আমি একটু বলে নিই। যতটুকু সম্ভব আমার ভিডিওতে আলোচনা করবে যে মেডিসিনগুলো, সেই মেডিসিনগুলো অবশ্যই আপনি যে কোনো নিকটবর্তী দোকান থেকে কিনে বাড়িতে অ্যাপ্লাই করতে পারেন। তবে একটু বলে নিই কোন কোন মেডিসিন ইউজ করবেন শুকনো কাশি হলে, আমরা একটু বলছি। প্রথমত আমরা বলে নিই শুকনো কাশি হলে নাম্বার 1, যদি কাশিটা দিনে বেশি হয় আবার রাত্রে কম, কাশিটা দিনে বেশি রাত্রে কম, তাহলে দিনে যদি বেশি হয় তাহলে পরে ব্রাইনিয়া 30 অবশ্যই নিন, অবশ্যই কাশি কমে যাবে। যদি কাশিটা দিনে বেশি থাকে তাহলে ব্রাইনিয়া 30। আবার দেখা যাচ্ছে কাশিটা দিনে বেশি হচ্ছে, শুধু রাত্রে বেশি হচ্ছে, তাহলে রাত্রে বেশি হলে কী নেবেন? এবার যদি কাশিটা রাত্রে হয় তাহলে অবশ্যই নিন বেল বা অ্যাকোনাইট। বেল 30 বা অ্যাকোনাইট 30 যদি রাত্রে বেশি হয়, তাহলে রাত্রে বেশি হলে বেলোনানা 30 বা অ্যাকোনাইট 30 অবশ্যই ইউজ করে দেখুন, আপনি মুক্তি পেতে পারেন। আবার দেখবেন যখন কাশিটা রাত্রে যখন ঘুমোতে যাচ্ছেন, একটু আগে বললাম রাত্রে যখন ঘুমোতে যাচ্ছেন তো ঘুমোলে প্রচুর কাশি, আবার যখন উঠে বসে যাচ্ছেন তো কমে যাচ্ছে। তো রাত্রে ঘুমোতে গেলে বেশি কাশি, আবার উঠে বসে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি নিতেই পারেন হায়াসমাস 30। এবার একটু বলবো এমন কাশি বিশেষ করে দেখবেন বয়স্ক মহিলাদের বা বয়স্ক লোকদের, এমনকি ইয়ং জেনারেশন ইয়ং যারা, তাদেরও হয়ে থাকে মাঝে। এত কাশি, কাশতে কাশতে মনে হচ্ছে পেচ্ছাপ হয়ে যাচ্ছে, অলরেডি হয়ে যায়, 2-4 ফোঁটা হয়ে গেল, তো কাশতে কাশতে যদি পেচ্ছাপ হয়ে যায় সেই ক্ষেত্রে নিতে হবে কাস্টিকাম 30। যদি আমি বলবো যে যে মেডিসিনগুলো বলে দেওয়া হলো, মেডিসিনগুলো আপনারা অবশ্যই অ্যাপ্লাই করুন, বাড়িতে ইউজ করে দেখুন, অবশ্যই দেখবেন আপনি কাশি থেকে মুক্তি পেতে পারেন। তবে এটুকুই বলবো, অবশ্যই আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, এক একটা ভিডিও এক একটা রোগের উপর অবশ্যই আপলোড করা হচ্ছে। আর একটু বলে নিই, আপনারা একটু শেয়ারও করবেন বেশি করে,
অবশ্যই শেয়ার করুন, যেন আপনার মাধ্যমে অনেকেও জানতে পারে বা ওরাও যেন শিখতে পারে বা বাড়িতে অ্যাপ্লাই করতে পারে, রোগ থেকে মুক্তি পেতে পারে।